রাজু চলে বাঘের বাচ্চাটিকে গুলি করে মেরে ফেলি। রাজু ওই দেখ বাঘের মা এসে পড়েছে। এই বড় বাঘটি যদি আমাদের ধরতে পারে তাহলে তো আমাদেরকে খেয়ে ফেলবে। রাজু বাঁচতে চাইলে পালা। আরে আরে বাঘটি তো আমাদের পিছু ছাড়ছে না। এই তো এখানে লুকিয়ে পড়ি। রাজু তুই এখান থেকে সরে যা। আরে আরে বল্টু এই বাঘটি তো আমাকে খেয়ে ফেললো। আরে বাঘটি তো আমাকেও খেয়ে ফেলবে। আরে আরে এই তো সামনে মন্দির দেখা যাচ্ছে। হে প্রভু আমাকে বাঘটির হাত থেকে বাঁচান। আরে বৎস তোরা বাঘটির বাচ্চাটিকে মেরে ফেলেছিলি, এজন্য এই বড় বাঘটি তোদেরকে মেরে ফেলবে। এরপর কি হয়েছিল তা তো আমি তোমাদেরকে দেখাবোই, কিন্তু সেটি দেখার আগে বর্তমানে তো আমি দেখতে পাচ্ছি মেয়েদের ডান্স ভিডিওতে সবাই লাইক সাবস্ক্রাইব করে, কিন্তু আজকে আমি দেখবো কে কে মায়ের জন্য ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর কমেন্টে আই লাভ ইউ মা লিখে। আরে আরে না, এই বাঘটি তো আমাকে খেয়ে ফেললো, কেউ আমাকে বাঁচাও।